নমস্কার বন্ধুরা, এন্টারটেনমেন্ট অ্যান্ড এডুকেশন 9.5 চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, WBPSC ক্লার্কশিপের যে টাইপিং টেস্ট সেটা নিয়ে বলবো যে ওটা কবে হবে এবং এই ফেব্রুয়ারি মাসে কি ক্লার্কশিপ টাইপিং টেস্টের রেজাল্ট দেবে, ক্লার্কশিপ টাইপিং টেস্টের নোটিশ দেবে কি না এই মাসে, আর ডকুমেন্ট ভেরিফিকেশন কবে হবে। দেখুন, ইতিমধ্যেই আপনারা সবাই যারা সিলেক্টেড হয়েছেন তারা অনলাইন ডিভি জমা দিয়ে দিয়েছেন গেজেটেড অফিসারকে সই করে, এবং টাইপিং টেস্ট খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। দেখুন, টাইপিং টেস্টটা ঠিক কবে হবে। দেখুন, এখনও পর্যন্ত পিএসসি কোনো নোটিশ দেয়নি, যার ফলে সবাই এখন চিন্তায় রয়েছে যে টাইপিং টেস্টটা কবে হবে। আর বলবো, এখনও যদি আপনারা টাইপিং টেস্ট প্র্যাকটিস করা আরম্ভ করেননি তো অবশ্যই আপনারা আরম্ভ করে দিন, নাহলে হঠাৎ করে ডেট দিলে আপনাদেরই অসুবিধা হয়ে যাবে। আর দেখুন, ডিভি কবে হবে। ডিভিটা আপাতত এখন হবে না। দেখুন, টাইপিং টেস্টে যারা পাস করবে, আর অবশ্যই জানেন যে ইংরেজিতে আপনাদের 20 ওয়ার্ডস পার মিনিট টাইপ করতে হবে, এবং আপনাদের একটা স্ক্রিপ্ট দিয়ে দেবে যেটাতে 10 মিনিট অথবা 15 মিনিট, 10 মিনিটের দেওয়াটাই স্বাভাবিক, ওইটাই সাধারণত দিয়ে থাকে, এবং সেটা ম্যানুয়ালি হবে, সেটা কম্পিউটার স্ক্রিনে থাকবে অথবা ম্যানুয়ালি থাকবে, হাতে থাকবে, সেটা দেখে আপনাদের টাইপ করতে হবে। এরকম দুটোর মধ্যে একটা থাকবে। অবশ্যই আপনারা টাইপিং টেস্টটা যদি প্র্যাকটিস করা আরম্ভ না করেন তাহলে করে দিন। আর ডিবিটা হবে এই টাইপিং টেস্টে পাস করার পর ডিবিতে আপনাদের ডাকা হবে, এবং যারা সিলেক্টেড হবে তাদেরকে ডিবিতে ডাকা হবে। দেখুন, কর্মসংস্থান পত্রিকায় দিয়েই ছিল যে পিএসসি যেসব এক্সামগুলো এখন আটকে রয়েছে অথবা যেসব এক্সামের এখনও রেজাল্ট বেরোয়নি সেগুলো খুব তাড়াতাড়ি হবে। প্রোটেস্ট অনেক হয়েছে এবং তার ফলে এখন প্রক্রিয়াটা একটু তাড়াতাড়ি হবে। আর পিএসসি ক্লার্কশিপের টাইপিং টেস্টটা মার্চ মাসে হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এবং নোটিশ কোন মাসে দেবে। দেখুন, নোটিশ এই মাসের শেষেও দিতে পারে অথবা মার্চ মাসের প্রথমে দিতে পারে, ঠিক আছে। একটু 2-5 দিন কি এক সপ্তাহ এদিক ওদিক হতে পারে, তবে নোটিশ দেওয়ার সম্ভাবনা এই মাসের শেষে অথবা মার্চ 2022-এ দেওয়ার সম্ভাবনা রয়েছে প্রথম সপ্তাহে। আর এর জন্য যে টেন্ডার সেটাও পাস হয়ে গেছে। কোন ইনস্টিটিউশন আপনাদের এক্সামটা নেবে সেটার জন্যও নোটিশ দেওয়া হয়ে গেছে, মানে ওই ইনস্টিটিউশনকে, এবং ওইটা কনফার্ম হলেই আপনাদের জানিয়ে দেওয়া হবে যে কোন ইনস্টিটিউশনে আপনাদের টাইপিং টেস্ট হবে। কলকাতায় অথবা অন্য কোনো জেলার ক্ষেত্রে যে জায়গাগুলো আছে, মানে সদরগুলো আছে, সেগুলোর মধ্যেই আপনাদের টাইপিং টেস্টটা হবে। এটা কনফার্মেশনের পরে, তবে এখনও ওরা মানে ডিপার্টমেন্টালভাবে এখনও ঠিক করতে পারেনি, তবে এর মধ্যেই ওটা মানে কনফার্ম হয়ে যাবে। তারপরে আপনাদের অবশ্যই সেটা জানিয়ে দেবো। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এরকম ইউজফুল ভিডিও আপনাদের কাছে পৌঁছে যেতে পারে খুব তাড়াতাড়ি। থ্যাঙ্কস ফর ওয়াচিং দিস ভিডিও। আর লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।